প্রাণ বন্ধুরে আমি তো মারলাইগা আপন করলাম স্বামী স্বামী আমি করেছি সে কি আমি গরিবের ছেলেকে ভালোবেসে ভুল করেছি আমি তোমাকে ভালোবাসি তোমাকে তোমার যদি লাগে মায়া দাসির পানে করো দয়া আমাকে দাঁড়িয়ে দিও না আমাকে স্বামী তোমার যদি লাগে মায়া দাসির পানে করো দয়া কি রে তোর ভালো বাসার ফল প্রাণ বন্ধুরে আমি তো মারলাইগা আপন করলাম প্রাণ বন্ধুরে আমি তো মারলাইগা আপন করলাম স্বামী আমাকে তুমি তাড়িয়ে দাও কি ছিল তোমার মনে কাদাইবা তুই আমারে কি ছিল তোমার মনে কাদাইবে আমারে আমায় প্রাণ বন্ধুরে আমি তো মারলাইগা আপন করলাম প্রাণ বন্ধুরে আমি তো মারলাইগা আপন করলাম মালা তুমি আর অভিমান করো না আর তোমাকে কোনোদিন আমি ব্যথা দিব না মালা তুমি তুমি আমাকে ক্ষমা করে না দাও স্বামী না মালা। এই কথা বলে আমাকে আর ছোট করবে না স্বামী বাড়ি হতে আসার সময় একটি মহাপুরুষ আমাকে বলেছিল সে নাকি আমাদেরকে মহেশ বনের পথ দেখিয়ে দেবে ওগো মহাপুরুষ আজ আমরা পথ হারা তুমি এসে আমাদেরকে পথ দেখিয়ে দাও পথ দেখিয়ে দাও আর করিস না ভয় মাগো আরে করিস না ভয় আর
করিস না ভয় মাগো, আরে করিস না ভয়। আর করিস না ভয় মাগো, আর করিস না ভয়। দেখা যদি দিব মাগো, মহেশ বনের দেখিয়ে দেব। আর করিস না ভয় মাগো, আর পথ দেখিয়ে দেব মাগো, আর করিস না ভয় মাগো, আর করিস না ভয়, আর করিস না ভয়। মা, আমি এসে পড়েছি মা। মহাপুরুষ, হ্যাঁ মা। আমরা যে মহেশ বনের পথ হারিয়ে ফেলেছি, মা, আপনি আমাদেরকে পথ দেখিয়ে দিন মহাপুরুষ। আমি তো বলেছি মা এসে পড়েছি, আমি আর কোনো ভয় নেই, আমি তোমাকে মহেশ বনের রাস্তা দেখিয়ে নিয়ে যাব। মহাপুরুষ, হ্যাঁ মা। তুমি তুমি একই বলে আমি আমি সঙ্গে হারা হয়ে যাব? হ্যাঁ মা, এই যে বিধির না। বিধান মা। এই যে বিধির লেখন খণ্ডাতে পারবে না মা। এখন আমার সাথে চল, আমি ওই মহেশ বনের রাস্তা তোদের দেখিয়ে দেই মা। ঠিক আছে মহাপুরুষ, আয় মা। তবে তাই চলুন। আয় মা, আয়। বালা। ও মারিয়া বজঙ্গতীর কলিজা করিল চৌচির, এ কেমন শিকারী রে। ওরে বিস্মা খায়া তীরের মুখে মারিল তীরা আমার বুকে। এখন দেহ থুয়া প্রাণটা লয়ে যায় আমার অন্তরায়, আমার কলিজায়। প্রেমশীল মারিল বুকে, আয় প্রেমশীল মারিল বুকে, মরি যে লজ্জায় আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। গান ছোড়ো বেড়া এবারে। ইটি কামলাইর বানাইয়া এক যুগে ভাটা সাজাইয়া, মাঝখানে আগুন জ্বালাইয়া দিল রে।
যৌবন বেলা আমারে পায়া একলা প্রেম শিখায়া কেন গেলা রিয়া রে ওই প্রথম যৌবন বেলা আমারে পায়া বুলা প্রেম শিখায়া কেন গেলা রিয়া রে ওই জ্বালায়া যে প্রেম আগুন জল দিলে তো বারে দ্বিগুণ জ্বালায়া যে প্রেম আগুন জল দিলে একবারে দ্বিগুণ দেহ থুয়া প্রাণটা লয়া যায় আমার অন্তরায় আমার গলি যায় আমার অন্তরায় ওই প্রেম শিল্পী দিল বুকে প্রেম শিল্পী দিল বুকে মরি হায় হায় আমার অন্তরায় আমার কলি যায় আমার অন্তরায় আমার কলি যায় আমার অন্তরায় আমার এই কলিজা দিন দিন জ্বলে উঠছে পুত্র সঘের আগুন, সে কি বেঁচে আছে না মরে গেছে, তা যে একমাত্র খোদা তুমি জানো। হে দয়াময় খোদা, তুমি জানো। আব্বা আব্বা আপনি দিন রাত বসে কিসের চিন্তা ভাবনা করেছেন আব্বা? আসেম, বলেন আব্বা। তোমার একবার বড় ভাই ছিল, আমি আজ থেকে ওই 25 বছর আগে তাকে যে আমি হারিয়ে ফেলেছি বাবা। হাসেম, হারিয়ে ফেলেছেন? আমার মিয়া ভাইকে আপনি কোথায় হারিয়েছেন আব্বা? বলুন আব্বা বলুন। ওই মিশরের গাঠি ওই ডাকাতের বর্জয় হলো দিয়ে ওই টাকা পয়সার সঙ্গে তোমার ভাইকেও যে চুরি করে নিয়ে যায়। না আব্বা, আমি যে আর শুনতে চাই না। আমি যেমন সেই ডাকাতের খোঁজে, তাদেরকে যদি আমি খুঁজে পাই, তাদের টুটি আমি ছিঁড়ে। ওরে হাসেম, তোকে তোকে যে কিছুতেই যেতে দিব না সেই জঙ্গলে। আর যে কাঁদিস রে বাবা, আমার যে আর সহ্য হচ্ছে না। কাঁদবো না, আর পায়ের সঙ্গে যে আমার কলিজাটা আগুন ধরে গেছে, আর বলছেন যে আমি কাঁদবো না। বাইশোগে হে কলিজারে জলে ওই আব্বা কিশু নাইলেন মো
কাঁদিস নে আরে বাবা বাবা কাঁদিস নে রে আমার যে আর সহ্য হচ্ছে না দারো আছে জোড়ার বাই গো, জোড়াই জোড়াই ঘুরে। আমার যে আর সহ্য হচ্ছে না রে বাবা বাবা আছে বাবা দারো আছে জোড়ার বাই গো, জোড়াই জোড়াই ঘুরে। আমি বাবে জোড়া সালা আরে বাবা আরে কাঁদিস রে তুই আমার কান্দন দেখে যাওয়ার সহ্য হচ্ছে না যাহারও আছে জোড়ার বাইরে, জোড়াই জোড়াই ঘুরে। আমি বাবে জোড়া জোড়া নাই সংসারে গো বাবা আমার বুকে ও আব্বা কিছু নাইলেন মো কাঁদিস ও ভাই ভাই তুমি কোথায় ও ভাই আর কাঁদিস না তুই বাবা বায়ে বায়ে ঝগড়া গহ করে রাস্তায় দেয় যে কাহাটা। আর কাঁদিস না তুই বাবা আমার ভাই কোথায় গেছে আব্বা? আমার ভাই দেখা যায় না। বায়ে বায়ে ঝগড়া গহ করে রাস্তায় দেয় যে কাহাটা। পাড়ার সবাই দেখে বলে ও তোরা একই বাপের বেটা গো আব্বা। ওই আব্বা কিছু নাইলেন মোরে বাইশগে। কাঁদিস না বাবা তুই আমার বুকে আরে বাবা আর কাঁদিস রে তুই আর কাঁদিস রে বাবা আসেন আব্বা আর যে তুই কাঁদিস না বাবা তুই কাঁদলে যে আমার যে কলেজা ফেটে যায় বাবা মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। কে তুমি আমি ওই মিশরের সিপাহশালা। তা কি খাজনা এনেছো না যাপনা, ওই আমাদের রাজ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে যাপনা। আমরা আপনার কাছে আর কিছুদিন সময় চাই, আরো 2 বছরের সময় চাই। ওই 2 বছরের 2 লক্ষ টাকা খাজনা বাকি পড়েছে আর 2 বছরের বাকি পড়লে ওই মোট 4 লক্ষ টাকা তোমরা কি একসঙ্গে দিতে পারবে পারবো যাপনা।
ওই কি বাজাপনা, দেশে ফসল হলেই আমরা দিতে পারবো। তবে যাও, ওই আগামী 2 বছরে ওই মোট 4 লক্ষ টাকা এনে আমার দরবারে হাজির করবে। যাও আপনার জয় হোক, যাও আপনার জয় হোক। আব্বা, আমার মনে হয় লোকটা বিশেষ ভালো নয়। কেন হাসেম? দেখলেন না আব্বা, তবে তার কথায় বেশ বড় চঞ্চলতা দেখা গেল। সে যাক, সে যাক, তা যে পরে দেখা যাবে। চলো হাসেম। চলো হাসেম, আমার মৃত্যুর পরে তুমি হবে এই হীরানগরের বাদশা। তাই আজ হতে ওই স্কুল থেকে এসে এই বাদশাহ কার্যতা শিক্ষা করবে। আব্বা, আমাদের বাগান থেকে কে যেন প্রতিদিন ফল চুরি করে। আমি যাচ্ছি, দেখা যাক। আমি যাচ্ছি বাগানে, কার এত বড় সাহস আমার বাগান থেকে ফল চুরি করে। আমি চলি আব্বা। তাই যাও। হে খোদা দয়াময়, তুমি যদি আমার কাশেমকে জীবিত রেখে থাকো, তাহলে যে আমার কাছে পৌঁছিয়ে দাও খোদা, তাহলে যে আমার কাশেমকে পৌঁছিয়ে দাও। এই প্রভু নিরঞ্জন, এই 12 বৎসর গত হয় তোমার দিদার পাবো বলে অনেক আশা নিয়ে এই বন মাঝে বসে আছি প্রভু, তবুও তোমার দিদার পেলাম না প্রভু। আর কত দূর যেতে হবে ওই মহেশ বহন? স্বামী, ওই তো মহেশ বন দেখা যাচ্ছে, আর একটু গেলেই আমরা মহেশ বন পাবো। আহ! এরে তুই নরদম, আমার ধ্যান ভঙ্গ করে দিলি। মা, কে কে ওখানে বসে আছে? মা, আমি একজন সাধারণ মানুষ। তুমি সাধারণ নও বাবা, তুমি যে খোদার পীড়িত লোক, তার চিহ্ন তোমার হাতের তসবি আর গলায় মালা। তুমি খোদার লোক না হয়ে কিছুতেই পারো না। মা, তোমার পরিচয় কি আমি জানতে পারি? শোনো দরবে, কই তোমারে অন্ধ স্বামী সঙ্গে করে বনে বনে ঘুরি না বেড়া আয়ো গো।
স্বামীর চক্ষু ভালো হলে যাব বাবা দেশে ফিরে, তা না হলে ফিরব না আর দেশে গো। সতী যদি হয়ে থাকি ভালো হবে আমার স্বামী, আল্লাহর কাছে করি বাবা এই আচ্ছা মা, আমি সব বুঝতে পেরেছি। তোর মতো সতী নারী এই জগতে আরেকটিও নেই। তোর স্বামীর চক্ষু ভালো করার জন্য ওই আমি চললাম ঔষধ আনতে। আমার ফিরতে প্রায় 12 বছর সময় লাগবে। 12 বছর সময় লাগবে? তার পূর্বে তোরা কোথাও যাস নে মা, আমি চললাম মা। ঠিক আছে বাবা, আমরা তোমার অপেক্ষায় রইলাম। সখী, তুই তোর দুলাভাইয়ের কাছে বস, তোর দুলাভাইয়ের অনেক খিদা লাগেছে তো, আমি দেখি ওই বন থেকে কিছু ফল আনতে পারি কিনা। না সখী, তুমি কাশেম ভাইকে নিয়ে এখানে থাকো, আমি আশেপাশে দেখি কোথাও খাবার পাই কি না। বলছিলাম কি, তোর এই বয়সে তোর একা একা যাওয়া ঠিক হবে না, তুই বরং এখানেই থাক, আমি যাবো আর আসবো। না সখী, তুই কাশেম ভাইয়ের সঙ্গে থাক, আমি যাব আর আসবো। ঠিক আছে সখী, ঠিক আছে, তুই দেখে এবার শুনে আমি যাস। আসি। আসি কাশেম ভাই। তাড়াতাড়ি আসিস কিন্তু। ঠিক আছে। স্বামী, ওই তো একটি বৃক্ষ দেখা যাচ্ছে, চলো ওখানে গিয়ে আমরা একটু বিশ্রাম নিই। বাহ, কি সুন্দর একটি ফল বাগান। এই বাগান থেকে আমি কিছু ফল তুলে নিয়ে যাই, তাহলে কাশেম আর সখী খেতে পারবে। এবার আমার ফল তোলা হয়েছে, আমি এবার চলে যাই। আমার বাগান থেকে তুমি ফল চুরি করলে কেন? কেন, এ বাগান কি তোমার? আমার নয়, তবে কি তোমার? ওগো বাগানের মালিক, আমার ভুল হয়ে গেছে, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও, আর কোনোদিন আসবো না। তাই তুমি বাগানে এসে প্রতিদিন ফল চুরি করবে? অনেক দিন যাবত তোমাকে ধরবো বলেই আমি বাগান পাহারা দিচ্ছি, আজ তোমাকে আমি ঠিকই ধরেছি। আমি কোনোদিন আসিনি, আজ প্রথম এসেছি। আমার এখন আবার ভারী নিয়ে কারাগারে বন্দি করে রাখবো, তখন বুঝবে তুমি মজাটা কি। এবারের মতো ক্ষমা করে দাও, আর কোনোদিন আসবো না। ওগো বাগানের মালিক, এই সংসারে আমার যে আপন বলতে কেউ নেই, তুমি আমায় ক্ষমা করে দাও। কি সুন্দর রূপ, এই রূপ দেখে আমি যে আর ঠিক থাকতে পারছি না। হেকেও যে আমি আর ছাড়ছি না। যেমন করি হোক তাকে আমার প্রেমের কারাগারে বন্দি করে রাখবো। আচ্ছা দেখি তার পরিচয় জেনে। শোনো শোনো গো কন্যা, বলি যে তোমার কোথায় তোমার বাড়ি কন্যা গো, ও কন্যা বলো না আমারে কোথায় তোমার বাড়ি কন্যা গো।
আমার বাড়ি নাগর গো। হীরানগর বাড়ি আমার কাদের মা, তাই নাকি? ছেলে পিতা মাতায় নাম রেখেছে গো ও কাছে আমায় বলে পিতা মাতায় নাম রেখেছে গো। কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, এত বড় হইছো নাগর গো। ও নাগর না কইরাছো বিয়া, এত বড় হইছো নাগর গো। ভালো হই আমার মাতা পিতা, ভালো হই আমার হিয়া, তোমার মতো কন্যা পেলে গো আমি করিতাম যে বিয়া, তোমার মতো কন্যা পেলে গো। আমার মতো সুন্দর কন্যা যদি করো বিয়ে, গলেতে কলসি বেঁধে গো। ও নাগর জলে ডুবে মরো, গলেতে কলসি বেঁধে গো। কোথায় পাবো হারি কোথা, কোথায় পাবো দড়ি, তুমি হও না প্রেম যমুনা গো কন্যা আমি ডুইবা মরি, তুমি হও না প্রেম যমুনা গো। পশু পাখি সকলে জোড়ায় জোড়ায় ঘোরে, জোড়া না কইরাছো নাগর গো। ও নাগরে ভব সংসারে, জোড়া না কইরাছো নাগর গো। পশু পাখি সকলে তো জোড়ায় জোড়ায় ঘুরে, তোমার মতো কন্যা পেলে গো আমি রাখতাম জোড়া করে, তোমার মতো কন্যা পেলে গো। সাক্ষী থেকো দিন রজনী, সাক্ষী থেকো তুমি আমাদেরও ভালোবাসা গো। আল্লাহ কবুল করো তুমি আমাদেরও ভালোবাসা। গো আচ্ছা, তুমি কি চিরদিন সুখে দুঃখে সব সময় আমার পাশে থাকবে? থাকবো বন্ধু, সত্যি বলছো তো? সত্যি বলছি। চিরদিনই তুমি যে আমার, বন্ধু যুগে যুগে আমি তোমারি, তুমি আছো সেই যে আমার, আমি আছি সেই তোমারি সঙ্গী। সঙ্গী আমরা
প্রাণ বন্ধু রে আমি তো লাইগা আপন করলাম পর। স্বামী স্বামী আমি করেছি সখী, আমি গরিবের ছেলেকে ভালোবেসে ফেলেছি। আমি তোমাকে ভালোবাসি তোমাকে চাই না। তোমার যদি লাগে মায়া দাসির পানে করো দয়া। আমাকে দাঁড়িয়ে দিও না আমাকে স্বামী, তোমার যদি লাগে মায়া দাসির পানে করো দয়া। কি রে তোর ভালো বাসার ফল প্রাণ বন্ধু রে আমি তো লাইগা আপন করলাম পর। প্রাণ বন্ধু রে আমি তো লাইগা আপন করলাম পর। স্বামী আমাকে তুমি তাড়িয়ে দাও। আহ! এই কি ছিল তোমার মনে কাদাইবা তুই আমারে। এই কি ছিল তোমার মনে কাদাইবে আমারে। আমায় ক্ষমা কর প্রাণ বন্ধু রে আমি তো লাইগা আপন করলাম পর। প্রাণ বন্ধু রে আমি তো লাইগা আপন করলাম পর। মালা